আজকে মতুয়ারা হরিনাম করে কেন? এই নিজের অধিকার, নিজের অধিকার মানে কি রাজা হবে না। আমি যে মানুষ, আমার একটা অধিকার আছে, মানব অধিকার আছে। এই সৎ সাহস জন্মে এই উচ্চ স্বরে হরিনাম করবে। গুরুচাঁদ ঠাকুর কাঁদছে, ওই ছোট্ট ছেলেটা জিজ্ঞেস করছে, বড় কর্তা তোমাকে দেখে মনে হয় তুমি এই নিচু জাতির ভগবান। গ্রন্থে শাস্ত্রে সাধু মুখে কত ভগবানের কথা শুনেছি, কিন্তু তারা এমনি নিজের পরিশ্রম দিয়ে কত কত মহাজন স্বামিত্ব তেজিয়া নিচু জন কোলে করে আপন ভাবিয়া তোমার মতন এমনি কোলে করা মানুষ দেখে কি মনে হয় তুমি আমাদের ভগবান। তবে আমি ছোট্ট মানুষ, এই কথা তোমাকে তোমার কাছে শুধাই, জানতে চাই। আসা যাওয়ার সংসার, তুমি আমাদের ভগবান, তুমি যেদিন থাকবে না তখন আমরা এই মনের ব্যথা, এই মনের আর্তনাদ কোথায় গিয়ে জানাবো? গুরুচাঁদ ঠাকুর বলল, চিন্তা করিস না। আমার বাবা পতিত পাবন হরিচাঁদ কাঙালের ঠাকুর দুইজন জ্যান্ত ভগবান প্রতিষ্ঠিত করে দিয়ে গেছে, তারা অমর থাকবে। আমরা যদিও সময়ের প্রবাহে পড়ে চলে যাই কবলে, মৃত্যুর কবলে, নিয়তির বিধানে বাধা, কিন্তু সেই দুইজন ভগবান কোনোদিন যাবে না। আমার অবর্তমানে আমাকে হারিয়ে তোরা যখন আমার জন্য, আমার বিরহে কাঁদবি, সেই আমার বিরহের চোখের জল দিয়ে যদি ঘরে নিজের জন্মদাতা, নিজের জন্মদাত্রী আমাকে ভেবে আমার বিরহের চোখের জল দিয়ে সেই মা বাবার চরণ ধৌত করতে পারি, তৎক্ষণাৎ আমার মাতা, আমার পিতা পতিত পাবন হরিচাঁদ শান্তি মাতা এসে তখন তোদের মা বাবার হৃদয় আসনে দাঁড়াবে। আমি কোনোদিন তোদের ছেড়ে যাব না। তাই ঠাকুর সর্বধর্ম লঙ্ঘি এবে করিলেন স্থূল, শুদ্ধ মানুষেতে আরতি, এই হলো মূল। মানুষকে ভালোবাসতে হবে, মানুষকে সম্মান দিলে সেই সম্মান ঈশ্বরে গেলে। কবি চণ্ডীদাস যিনি উচ্চ কণ্ঠে বলিলেন তিনি, শুনো হে জগৎবাসী বন্ধু ভাই, সবার উপরে মানুষ সত্য, ইহার উপরে নাই। এই মানুষকে ভালোবাসার স্বাদ জেগেছে, তাই এই লীলামৃত কথার আয়োজন। যে হরিচাঁদ ঠাকুরের কথা শুনতে আসবে যে মানুষ, সেই মানুষগুলাই আমার পরম বান্ধব। এই সংসারের হিসাব নিকাশ সেরে যেদিন আমি ভবকারে গিয়ে দাঁড়াবো, সেদিন এই মানুষগুলোই আমাকে সঙ্গে নিয়ে বৈতরণী খাওয়া পার হয়ে ওপারে চলে যাবে। তাই গৃহকর্তা এই মানুষ ভালোবাসার স্বাদ পেয়েছে। তাই গুরুচাঁদ ঠাকুর এমন, এই গুরুচাঁদকে কে এনেছে? গুরুচাঁদ এমন চাঁদকে মহাবে কে আনিল, ও গুণে জগমোহন বান্ধিল, জগমোহন বান্ধিল, জগমোহন
বাঁধিল ও গুণে জগম বান্ধিল গুরু চা এমন চাঁদকে পাবে আনিল কোন গুণে গুণে জগমন বাঁধিল আমার গুরুচাঁদ কেমন ছিল এক পলকে দেখলে অনিবার্য প্রেম পিপাসাহারে বারে অনিবার্য এক পলকে দেখলে শতবার দেখিলে শত অনিবার্য পিপাসাহারে বাড়ে বন্ধু বান্ধব ছিল যারা এই জাতির বিপদ দেখে তারা পালিয়েছে, কেউ হাত ধরে ডাকেনি। আমার গুরুচাঁদ আমাদের হাত ছাড়েনি। এই জীবকে তরানোর জন্য আজীবন অনিদ্রিত ছিল, রাত্রে ঘুমাতেন না। এই মতুয়ার বাজারে এমন একজন বান্ধব ছিল না, গুরুচাঁদকে বলবে বড় কথা তুমি ঘুমাও না কেন। একদিন গভীর নিশীথে এই জাতির চিন্তায় মগ্ন গুরুচাঁদ ঠাকুর পায়চারি করছে। সুদূর অস্ট্রেলিয়া থেকে সিএসবি এসেছিল। সে গিয়ে হাত জোর করে বলছে, ঠাকুর তুমি এত রাত্রে নিদ্রা যাওনি? বলছে না, যতদিন এই জাতিকে উদ্ধার না করতে পারবো আমি প্রতিজ্ঞা আবদ্ধ হয়েছি, ততদিন আমি অনিদ্রিত থাকবো, অতন্ত্র প্রহরী থাকবো। ও জীবের চিত্ত চিত্ত চক্র হয়ে ও জীবের চিত্ত
বিভ রূপরাশে মেতে গেল ও গুনে জগম বান্ধিল গুরু এমন সাহাবকে ভবে কে আনিল ও এই গুণটা কেমন, কোন গুণ দিয়ে জগৎকে বেঁধেছে? রোগ শোক দুঃখ ব্যথা জ্বালা অপহারী পরম দয়াল রূপে এসেছে শ্রী হরি। কারিতে কাঙাল জনে বুকে দিতে আশা, অন্ধ প্রাণে দিতে আলো, মুখে দিতে ভাষা। পিছে পড়া নিঃস্ব দল, বুকে ভরা ব্যথা, কেহ বোঝে নাই কার মরণের কথা। মরা দেহে দিতে প্রাণ, জাগাতে সবারে প্রাণদাতা হরি সফলা নগর। গৃহস্থ জনের দুঃখ নাশিবার তরে মম পিতা হরিচাঁদ এসেছেন সংসারে। সকলে গুরুচাঁদ ঠাকুরের কাছে গিয়ে নালিশ করছেন, বাবা আমরা ওরাকান্দি আসতে গেলে এক শ্রেণীর মানুষ আমাদের ওই চার পার হতে দেয় না, সাঁকো যাকে বলে। বলে তোরা ছোট জাহাজ, তোরা এখান থেকে পার হতে পারবি না। তাহলে কি আমাদের ওরাকান্দি আসা হবে না? গুরুচাঁদ ঠাকুর বিচরণ পাগলকে বললেন, বিচরণ ঘর থেকে গামছা নিয়ে আয়। পাগলদের এক একজনকে দুই দুই খান গামছা দিল, বলে যা, যখন তোদের ওই সাঁকো পার হতে দেবে না তখন একখানা গামছা পরিধান করে আর একখানা মাথায় বেঁধে বাবা হরিচাঁদের নাম নিয়ে ঝাঁপ দিয়ে নদী ঝাঁপ দিয়ে সাত দিয়ে পার হয়ে তোরা ওরাকান্দিতে আসবি। তাই ঝর্ণা যেমন বহিয়া যায়, জানে না সে কাহারে চায়, তেমনি করে ধেয়ে এলাম জীবন ধারাবে, মতুয়ারা ঝর্ণার মতন বয়ে চলছে। তারা নিজেরাও জানে না কাকে চায়, কোন আনন্দে চলেছি তার তোমার ঠিকানা না পেয়ে শ্রদ্ধা ভক্তি দাঁড়িয়ে আছে বিশ্বাসের উপরে। আমি নদীর মতো চলতে চলতে একদিন পারি পেয়ে যাব। পুষ্প যেমন আলোর লাগি না জেনে রাত কাটায় জাগি, তেমনি তোমার আশায় আমার হৃদয় আছে। এমনি ভাবে হরিভক্তরা চলে, কারণ গুরুচাঁদ সকলকে তার মোহিনী মন্ত্র দিয়ে তার ভালোবাসা দিয়ে সকলে শৃঙ্খলিত করে মালার মতন করে রেখেছিল। হা
মোহিনী জানে কুলজারো মন প্রাণ ধরিয়া কানে না জানি কি মোহিনী মন্ত্র জানে কুলজা মন প্রাণ ধরিয়া টানে ও কি বাবাল্য বাল্যবৃদ্ধ তার গুণে বাধ্য কিবা গুণে বাধ্য রূপ দেখে পাগল হলো আয়রে রূপ দেখে পাগল হলো গুণে জগম বাঁধিল হরিনামে তরণী লয়ে অকামনা প্রেম প্রেম ভক্তি বোঝাই করি হরি নামে
তরণিল অকামনা প্রেম ভক্তি কামনা প্রেম ভক্তি বোঝাই করি গোলক পাগল হরিনাম করছে, নন্দ রায়ের নীলের খেতে হরিনাম করছে, লাঠি নিয়ে গোলক পাগলকে তাড়া করেছে। হরিচাঁদের প্রেমে মাতোয়ারা পাগল, আমার এই ভরা খেতে তুমি নৃত্য করে তিল ধ্বংস করছো। গোলক পাগল চলে যাচ্ছে, ওর পাশে একজন জবনের ক্ষেত রহিম নাই, বলছে পাগল, ও পাগল তুমি আমার খেতে আসো। গোলক পাগল বলছে না, তোরা হরিনাম করতে গেলে লাঠি নিয়ে তাড়া করিস, আমি তোর খেতে হরিনাম করবো না। রহিম নাই বলছে, ও বুঝতে পেরেছি, আমি মুসলমান বলে তুমি আমার খেতে হরিনাম হরিবল বলবে না। গোলক পাগল বলছে, কি বলছিস? আমি হিন্দু চিনি না, মুসলমান চিনি না, ইহুদি জানি না, যে আমার বাবা হরিচাঁদের নাম উচ্চারণ করবে সে আমার শত জন্মের ভাই, আমি তার খেতে নৃত্য করব। হরিবল হরিবল হরিবল। গোলক পাগল বলছে, আমি নৃত্য করব, বিনিময়ে তোকে কি দিতে হবে? রহিম নাই বলছে, পাগল আমি কিছু চাই না তোমার কাছে, তুমি যে অকামনা প্রেম ভক্তি মালিক, তুমি সেই অকামনা শূন্য কামনা শূন্য প্রেমের এই তিলার্ধ পরিমাণ, যে তিল খাতে তুমি নৃত্য করছো হরি বলে, তিলার্ধ পরিমাণ অকামনা প্রেম ভক্তি আমাকে দান করবে, আমি তোমার কাছে আর কিছু চাই না। হরি নামে তরণী লয়ে অকামনা প্রেম ভক্তি করি প্রভুর ভক্তের সঙ্গে, প্রভুর ভক্তের সঙ্গে পরম রঙ্গে রঙ্গে প্রভুর ভক্তের সঙ্গে রঙ্গে জগতে বিলাইল বাঁধিল অকাতরে
বিলায় হরির নাম প্রেমধা প্রেম অচৈতন্য কলির জীব করি তেজে দয়া অকাতরে বিলায় প্রেম অচৈতন্য কলির করিতে সে ও এলো পর পরম দয়াল দুঃখী দুঃখী গানা এলো পর দয়া দুঃখী তাপিতের প্রাণ জুড়ালো ও গুনে জগমোহ বাঁধিল আনন্দে চাঁদ মহানন্দ কোটি চন্দ্র বিরাজে মোর গুরু চাঁদের পা আনন্দে মহানন্দ কোটি চন্দ্র বিরাজন গুরু সাদের পায় এবার অশ্বিনী লিসনা এবার সে
চলো সবে প্রেমের হরিবল, হরিবল। সারে চলো ও গুনে সগম বাঁধিল আজ ঠাকুর ভক্তের ডাকে নেমে এসেছে। জয় জয় পূর্ণ ব্রহ্ম শ্রী হরিচাঁদ শান্তিমাতা প্রেমানন্দে হরি হরি।